মোবাইলের সাউন্ড সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, হয়তো আপনি গেম খেলতেছেন বা কোনো ভিডিও গান শুনতেছেন। দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার মোবাইলের সাউন্ড অফ হয়ে যায়। ঠিক আপনার মোবাইলের সাউন্ড যদি হঠাৎ করে অফ হয়ে যায় বা সাউন্ডের কোনো সমস্যা হয়, কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনাদের মোবাইলের সাউন্ড সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে মোবাইলের সাউন্ড সমস্যার সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাদের বিভিন্ন মডেলের মোবাইলের বিভিন্ন রকম সেটিংস থাকে। এই সকল মডেলের সেটিংসের সমস্যার সমাধান করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা উপরে সার্চ বার পাবেন। আপনারা এই সার্চ বারে এসে আপনারা টাইপ করবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা সাউন্ড লিখে সার্চ করবেন, SOUND, এটা লিখে আপনারা এখান থেকে সাউন্ড লিখে সার্চ করবেন। আপনারা এখান থেকে যখন সাউন্ড লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো অপশান শো করবে। এখান থেকে আপনারা যে অপশানটি খুঁজে বের করবেন, মিডিয়া সাউন্ড নামের একটি অপশান, আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে মিডিয়া সাউন্ড এই অপশানে ক্লিক করবেন। মিডিয়া সাউন্ড অপশানে ক্লিক করলে এখানে আবার আপনারা দেখতে পাবেন মিডিয়া সাউন্ড। এই মিডিয়া সাউন্ডের ডান পাশে আপনারা দেখতে পাবেন একটি অ্যানেবল বাটন। এখানে স্পষ্ট লেখা আছে গেম, ভিডিও, অডিও সব কিছুর সাউন্ড যদি সমস্যা হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা এই অ্যানেবল বাটনটি অন করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন অ্যাসিস্ট্যান্ট ভয়েস সাউন্ড। এখান থেকে আপনারা এই অ্যাসিস্ট্যান্ট ভয়েস এই সাউন্ডে এই অপশানে ক্লিক করবেন। এখানে অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা এরকম ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন ফোন নামের একটি অপশান পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই ফোন এই অপশানে ক্লিক করবেন। ফোন অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনি দেখতে পাচ্ছেন নন ইয়ারফোন নামের যে লাস্টে অপশান আছে, আপনারা যে কাজটি করবেন এখানে আপনারা ফুল যে অপশানটি দেখতে পাবেন এর ঘরে আপনারা চেক মার্ক করে দিবেন। এই ঘরে চেক মার্ক করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখানে আপনারা আরেকটি অপশান পেয়ে যাবেন, ডন্ট ডিস্টার্ব নামের একটি অপশান। আপনার মোবাইলে যদি ডন্ট ডিস্টার্ব এটা যদি কখনো যদি অ্যানেবল করে রাখেন তাহলে আপনাদের মোবাইলের সাউন্ড কিন্তু কখনোই হবে না। তাহলে তাই সেই জন্য আপনারা যে কাজটি করতে হবে, এখান থেকে ডন্ট ডিস্টার্ব যেই অফ অন বাটন দেখতে পাবেন, এখান থেকে অবশ্যই আপনারা এই অফ অন বাটনটি এখান থেকে অফ করে রাখবেন। তাহলে আপনাদের মোবাইলের সাউন্ড যে সমস্যা আছে এই সমস্যা কিন্তু সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।